আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমার চ্যানেলে স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি পাখি প্রেমীদের জন্য হতে পারে অনেক হেল্পফুল, কারণ আজকে ছোট্ট একটা টিপস নিয়ে আমি ভিডিওটি করেছি, যেটা আমার পাখির নিজস্ব খামারে করা। আজকে টপিকস নিম পাতা। নিম পাতা আমরা সবাই চিনি, আমাদের গ্রামগঞ্জে খুবই উপকারী একটা গাছ। নিমের কাঠ, নিম পাতা, এবং এটাও জানি নিমের পাতা অনেক উপকারী। মানুষের জন্য যেমন উপকারী, তেমন পাখিদের জন্য এটা অনেক উপকারী। আমরা জানি এই নিম পাতা আমাদের দৈহিক চর্মরোগ, ব্রণ, ফেস্তা, চুলকানি, বিভিন্ন রকম চর্মরোগের জন্য আমরা ব্যবহার করতে পারি। আরও জানি নিম পাতার রস ডায়াবেটিসের পরিমাণ কমানোর জন্য খুব উপকারী। তাছাড়া কৃমিনাশক হিসেবেও আমরা মানুষরা নিজেরাও খেয়ে থাকি। নিম গাছের যে ডাল থাকে সেটা দিয়ে আমরা মিশক করি, সেটা দাঁতের জন্য উপকার। এতক্ষণ যা বললাম এটা আসলে আমরা মানুষ হিসেবে সবসময় এইটা ব্যবহার করতে পছন্দ করি, কিন্তু আমরা অনেকেই জানি না এই পাতাটা পাখির জন্য কতটা উপকার। আমি কিছু তথ্য দিয়ে দিব, যেটা দিয়ে আমার অভিজ্ঞতার ভিত্তিতে সেটা আমার বলা, আপনারা চাইলে নিজেরা ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন পাখিদের আমরা কিডনিক, এগ ফুড, বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি, যে খাবারগুলোতে অনেক পরিমাণ সুগার, ফাইবার থেকে থাকে, যা পাকস্থলীতে জমা হতে ওয়েদারজনিত কারণে অনেক সময় পাখিদের কৃমির কারণে বদহজম, ক্ষুধামন্দা, বিভিন্ন রোগ বালায় সৃষ্টি হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য নিমের পাতা ব্যবহার করা যায়। আমি মাঝে মাঝে দিয়ে থাকি। শুধু তাই নয়, আবহাওয়া বেশি গরম হলে এটা না দেওয়াটাই বেস্ট। এটা কৃমি টনিক হিসেবে আপনি মাঝে মাঝে দিতে পারেন। এখন আমার পাখির খাঁচার আশেপাশে আবহাওয়া ঠান্ডা, বৃষ্টি, স্নাত, মেঘনা আবহাওয়া। আজকে আমি এদেরকে নিমের পাতা দিয়ে দিলাম। আমার দেওয়ার উদ্দেশ্য, অনেকদিন যাবৎ কৃমিনাশক কোনো ওষুধ খাওয়াইনি। আমি চেষ্টা করতেছি এই নিম পাতা দিয়ে যাতে ভিতরে যদি কোনো রকম কৃমি রোগ বালাই হয়ে থাকে সেটা দূর হয়। এই জন্য আমি মাঝে মাঝে দিই, বছরে 3 বার অথবা 4 বার। আলটিমেটলি নিম পাতার বিভিন্ন উপাদান থাকে, ভিটামিন বি, ভিটামিন সি, ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম, আয়রন, কিছু ক্যালোরি, সুগার ফ্রি, কিছু ফ্যাট, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম। এই জিনিসগুলো পাখির শরীরে কৃমিনাশক দূর করে, কৃমিনাশক হিসেবে কাজ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তা আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা দেখুন, ভিডিওতে দেখতে পাচ্ছেন পাখিগুলো কি মজা করে খাচ্ছে। এটা চিন্তা করার কারণ নাই যে পাখিগুলো খাবে না। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আবেদন রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, মন্তব্য থাকলে করুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকুন। আমি আবার আসবো কোনো এক নতুন তথ্য, নতুন টিপস নিয়ে, যা আমার অভিজ্ঞতা শেয়ার করে আপনাদের নতুন পাখি পালকদের জন্য যদি কোনো উপকার হয়, এটাই আমি ধন্য। আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, বেল বাটনে ক্লিক করে আমার চ্যানেলের সাথেই থাকুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। গুড মর্নিং ডিয়ার অল, ওয়েলকাম টু মাই চ্যানেল। Again I come with a short video about some tips for bird farm or bird house. Today's topic is neem leaf.
we are all knows, which are very useful for human also. These leaves are very popular and everywhere we can get it. We know this leaf we use for our skin disease, sometimes belly disease, sometimes for creamy. Today I captured a video in my farm during put them neem leaf for their health disease remove or improve immunity system if have something inside their stomach. Just see my video. They are very charming and very like to eat it. No need to tension. Just feed them in a cool weather within 4 to 6 months. That would be help for your bird health. I think this video should be helpful for new birds lover, new breeder. They can get some tips. In my bird farm, I have using this lots of time on regular basis. So thank you for you stay with my channel for see my video. I request to you all, please complete my video and please press like, share, comment, bell button for upcoming videos notification. Thank you again. Thanks. Allah Hafiz. Assalamu alaikum dear viewers. আমার চ্যানেলে স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি পাখি প্রেমীদের জন্য হতে পারে অনেক হেল্পফুল, কারণ আজকে ছোট্ট একটা টিপস নিয়ে আমি ভিডিওটি করেছি, যেটা আমার পাখির নিজস্ব খামারে করা। আজকে টপিক নিম পাতা। নিম পাতা আমরা সবাই চিনি, আমাদের গ্রামগঞ্জে খুবই উপকারী একটা গাছ। নিমের কাঠ, নিম পাতা, এবং এটাও জানি নিমের পাতা অনেক উপকারী। মানুষের জন্য যেমন উপকারী, তেমন পাখিদের জন্য এটা অনেক উপকারী। আমরা জানি এই নিম পাতা আমাদের দৈহিক চর্মরোগ, ব্রণ, ফেফসা, চুলকানি, বিভিন্ন রকম চর্মরোগের জন্য আমরা ব্যবহার করতে পারি। আরও জানি নিম পাতার রস ডায়াবেটিসের পরিমাণ কমানোর জন্য খুব উপকারী। তাছাড়া কৃমিনাশক হিসেবে আমরা মানুষরা নিজেরাও খেয়ে থাকি। নিম গাছের যে ডাল থাকে সেটা দিয়ে আমরা মেকআপ করি, সেটা দাঁতের জন্য উপকার। এতক্ষণ যা বললাম এটা আসলে আমরা মানুষ হিসেবে সবসময় এইটা ব্যবহার করতে পছন্দ করি, কিন্তু আমরা অনেকেই জানি না এই পাতাটা পাখির জন্য কতটা উপকার। আমি কিছু তথ্য দিয়ে দেব, যেটা দিয়ে আমার অভিজ্ঞতার ভিত্তিতে সেটা আমার বলা, আপনারা চাইলে নিজেরা ব্যবহার করতে পারবেন। আপনারা জানেন পাখিদের আমরা ফিড মিক্স, এগ ফুড, বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি, যে খাবারগুলোতে অনেক পরিমাণ সুগার, ফাইবার থেকে থাকে, যা পাকস্থলীতে জমা হতে ওয়েদারজনিত কারণে অনেক সময় পাখিদের কৃমির কারণে বাধাজন, ক্ষুধামন্দা, বিভিন্ন রোগ বালায়
সুস্থ হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য নিমের পাতা ব্যবহার করা যায়। আমি মাঝে মাঝে দিয়ে থাকি। শুধু তাই নয়, আবহাওয়া বেশি গরম হলে এটা না দেওয়াটাই বেস্ট। এটা কৃমি টনিক হিসেবে আপনি মাঝে মাঝে দিতে পারেন। এখন আমার পাখির খাঁচার আশেপাশে আবহাওয়া ঠান্ডা, বৃষ্টি স্নাত মেঘনা আবহাওয়া। আজকে আমি এদেরকে নিমের পাতা দিয়ে দিলাম। আমার দেওয়ার উদ্দেশ্য, অনেকদিন যাবৎ কৃমিনাশক কোনো ওষুধ খাওয়াইনি। আমি চেষ্টা করতেছি এই নিম পাতা দিয়েই যাতে ভিতরে যদি কোনো রকম কৃমি রোগবালাই হয়ে থাকে সেটা দূর হয়। এই জন্য আমি মাঝে মাঝে দিই, বছরে 3 বার অথবা 4 বার। আলটিমেটলি